দেখা যাক আজকের এই বিল্ডে আমরা কী কী কম্পোনেন্ট রেখেছি। ভিউয়ার্স, আজকের এই বিল্ডে আমরা যে প্রসেসরটা চয়েস করেছি সেটি হচ্ছে AMD তরফ হতে AMD Elton 200GE, যার ক্লক স্পিড হচ্ছে 3.2 GHz এবং যার ইলেকট্রিক কেস 5 MB, এবং এটাতে পেয়ে যাচ্ছেন আপনার 2টি কোর এবং 4টি থ্রেড, যার মাধ্যমে আপনার হাই কনফিগারেশনের একটি পারফরমেন্স পেয়ে যাবেন। এবং এই প্রসেসরের আরেকটি মজার বিষয় হচ্ছে ভিউয়ার্স, এই প্রসেসরের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন Vega 3 বিল্ট-ইন গ্রাফিক্স, যার কারণে আপনার গ্রাফিক্স কার্ডের কোনো চিন্তা করতে হচ্ছে না। ভিউয়ার্স, এই প্রসেসরটির সাথে Vega 3 গ্রাফিক্স বিল্ট-ইন থাকার কারণে আপনারা মিড লেভেলের যত গেম আছে সেই গেমগুলো আপনারা অনায়াসে খেলতে পারবেন। আর আরেকটি কথা হচ্ছে, যারা যে কম্পিউটার দিয়ে গেম খেলা যায় সেই কম্পিউটার দিয়ে অলরেডি এবং খুব সহজেই ভিডিও এডিটিংয়ের কাজও করা যায়। ভিউয়ার্স, এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে আমরা চয়েস করেছি গ্যালাক্সি ব্র্যান্ডের AMD 320 চিপসেটের একটি মাইক্রো ATX বোর্ড, যেটিতে আপনারা AMD Elton এবং Ryzen সিরিজের 1st জেনারেশন থেকে 3rd জেনারেশন পর্যন্ত যে কোনো প্রসেসর আপনারা সাপোর্ট হিসেবে ম্যাচ করতে পারবেন। যদিও ভিউয়ার্স, এই গ্যালাক্সি ব্র্যান্ডটি সবার সাথে পরিচিত না হতে পারে, কিন্তু যারা গ্রাফিক্স কার্ড নিয়ে অনেক ঘাটাঘাটি করেন অনলাইনে, তারা এই গ্যালাক্সি ব্র্যান্ডের সাথে পরিচিত হতে পারবেন। কারণ গ্যালাক্সি ব্র্যান্ড পিসি করার ক্ষেত্রে অনেক গ্রাফিক্স কার্ড তৈরি করতে থাকে, কিন্তু কিছুদিন আগে থেকে তারা এই AMD এবং ইন্টেলের জন্য কিছু কিছু মাদারবোর্ড তৈরি করতে যাচ্ছে, যেগুলো মোটামুটি হাই কনফিগারেশনের। র্যাম হিসেবে এই বিল্ডে চয়েস করা হয়েছে অ্যাডাটা ব্র্যান্ডের 2400 মেগাহার্টসের 4GB করে 2টি কিট, যেটি মোট 8GB করে আপনারা ইউজ করতে পারছেন। কিন্তু আপনারা চাইলে এখানে এই মাদারবোর্ডে 16GB করে 32GB পর্যন্ত আপনারা আপডেট করতে পারবেন। ভিউয়ার্স, স্টোরেজ হিসেবে এই বিল্ডে ইউজ করা হয়েছে ফুজিতাসো ব্র্যান্ডের 128GB M.2 SSD, যেটি আপনাকে হার্ড ডিস্ক থেকে অনেক বেশি স্পিড প্রোভাইড করে থাকবে আপনার কাজের ক্ষেত্রে কোন বা অথবা গেমিংয়ের ক্ষেত্রে বলেন। কিন্তু আপনার চাইলে পরবর্তীতে এখানে আপনার পরিমাণ মতো 500GB বা 1TB বা আপনার যতটুকু প্রয়োজন ওই প্রয়োজন পেতে যে কোনো হার্ড ডিস্ক আপনারা অ্যাড করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই বিল্ডের আরেকটি আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এই বিল্ডে থাকা 8GB কেসিং, যেটি হচ্ছে ভেলোটপ ব্র্যান্ড। এই ভেলোটপ ব্র্যান্ডের রয়ে গেছে 3টি প্রি ইনস্টল 8GB ফ্যান এবং 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যার ফলে আপনার ফ্যান এবং এয়ার ফ্লো ম্যানেজমেন্ট এবং পাওয়ার কানেকশনের যে পাওয়ার সাপ্লাই রয়েছে ওই পাওয়ার সাপ্লাইয়ের কোনো ঝামেলার মধ্যে পড়তে হয়েছে না। ভিউয়ার্স, পিসিটির পারফরমেন্স আরও ভালো করতে এই পিসিতে বিল্ড করা হয়েছে বা ইউজ করা হয়েছে RGB একটি CPU কুলার, যেটি স্টোক কুলার থেকে আপনার প্রসেসরকে অনেক কোল্ড বা ঠান্ডা রাখবে, যার কারণে কিন্তু আপনার পিসিটার পারফরমেন্স অনেক বৃদ্ধি পাবে। আমি সবগুলো প্রোডাক্ট একসাথে করে দেখেছি, এই প্রাইজের ভিতরে এই প্রোডাক্টটি বেস্ট। কারণ যারা গেমিং করতে চাচ্ছেন, মিড লেভেলে গেমিং এবং টুকটাক এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন বা ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, তারা ইচ্ছা করলে এই কম্পিউটারটা বা এই ডেস্কটপটা নিতে পারেন। কিন্তু আরেকটা কথা বলে রাখি ভিউয়ার্স, এখানে কিন্তু ফুল বিল্ড কোনো কম্পিউটার না, এখানে যদি আপনারা পেয়ে যাবেন ওই বক্স টাইপের যে সিপিইউ রয়েছে এই সিপিইউটি। এখানে কিন্তু মনিটর, কিবোর্ড, মাউস নেই, আপনার ওইগুলো এক্সট্রা কিনে নিতে হবে। তো এখন আসা যাক এই বিলটি বা সিপিইউটি বা এই পিসিটি কাদের জন্য প্রযোজ্য। তো এই পিসিটি হচ্ছে তাদের জন্য যারা চাচ্ছেন যে মিড লেভেলের নর্মাল গেমগুলো খেলবেন এবং টুকটাক কিছু এডিটিং করবেন, কিন্তু যাদের জন্য হাই লেভেলের এবং হাই কনফিগারেশনের জন্য এডিটিং করার জন্য বা হাই গেম খেলার জন্য আপনার যদি পিসিটা নিতে চান, তাহলে তার জন্য এই পিসিটা আপনাদের নেওয়া হবে না বা ভালো হবে না, কারণ এটাতে হাই লেভেলের কোনো পারফরমেন্স আপনারা পাবেন না। কিন্তু মিড লেভেলের যত গেম রয়েছে এবং টুকটাক যত লাইট সফটওয়্যার দ্বারা ভিডিও এডিটিং করতে পারেন এই পিসিটা দিয়ে। এমনই সব পিসি বিল্ডের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখুন, যাতে করে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে সরাসরি চলে আসে।